আজও তোমাকে বলতে পারিনি ভালোবাসি। অথচ অথচ এ শহর জেনে গেছে বহু আগে। যেদিন দূর থেকে প্রথম তোমাকে দেখেছিলাম, সেদিনই মনে হয়েছিল শেষ বিকেলের এক চিলতে রোদ এসে থমকে দাঁড়িয়েছে ওই পাহাড়ের কোলে। তোমার হেঁটে যাওয়া মানে কোনো সুদূর নদীর নিঃশব্দে গতিপথ বদলে ফেলা, কোনো বনহংসীর ছায়ায় মেটো পথ শস্যে ভরে ওঠা। তোমার চোখে দেখেছি নীলগিরির শুভ্র মেঘ আর শান্ত কুয়াশা একসাথে আশ্রয় নিয়েছে, যেখানে এক ফোঁটা আলোর স্পর্শ পেলে জেগে ওঠে পৃথিবীর প্রাচীনতম নীলপদ্ম। তোমাকে ভালোবাসি শব্দটা বলা হয়ে ওঠেনি কখনো। আমার সমস্ত উচ্চারণ বুকের কাছে এসে থমকে দাঁড়ায়, যেমন অতল সমুদ্রের তরঙ্গ তট ফিরে যায় জোয়ারের মুখে বালুচরে আটকে থাকা শাবকদের জাগিয়ে দিয়ে। আমার মনে হয় অতি সাধারণ আট পৌরে ভাষায় এই ভালোবাসাকে রূপ দিলে হয়তো তোমার সৌন্দর্যের উপর ভারী অন্যায় ঘটে যাবে। তোমাকে তো কেবল চোখের জলে দূর হতে চিনে নিতে হয়। তোমার মুখের হাসি যেন ভোর রাতের নির্জন কাশবন, যেখানে বাতাস ছুঁয়ে গেলে ছড়িয়ে পড়ে অপর নিস্তব্ধতা। তোমার দীর্ঘ চিবুক আর শ্যামল কান্তে সূর্যাস্তের ঠিক পর মুহূর্তে ফুটে ওঠা কোনো নিভৃত অরণ্যের রক্ত জবা, গভীর, স্নিগ্ধ কিন্তু দুর্গম। আমি দূরত্বের ভেতরেই বাঁধি আমার তীর্থক্ষেত্র। প্রতিদিন হাওয়ায় লিখে দিই যে কবিতা, তা কেবল তোমার আলগা চুলের ভাঁজে কোনো দেবদারু পাতার মতো ঝরে পড়ে। যদি কোনোদিন শোনো গভীর রাতে বৃষ্টি নামার শব্দে কোনো পাখি হঠাৎ জেগে উঠে একা ডাকছে, বুঝে নিও তা আমারই জমে থাকা না বলা কথার নীরব দীর্ঘশ্বাস। শব্দগুলো হয়তো কোনোদিন আমার ঠোঁটের সীমা অতিক্রম করবে না, কিন্তু কিন্তু এই না বলা ভালোবাসাই প্রকৃতি হয়ে তোমাকে ঘিরে থাকবে সারাটা জীবন, সারাটা জীবন, সারাটা জীবন।